হ্যাঁ এই দিয়ে দাও তলে যাইবো ব্যবস্থা করে একটা সিঁড়ি দিতে হবে সিঁড়ি দিবেন আগে ঢালবে একদম ঢালবে আর কতদিন লাগবে আরো কোনান লাগবে তুমি যেই দাও ওনা নিজ বুঝ করতেছ লাগবে এক কানে লাগবে না কষ্ট খাও ইডলি যদি লাগে নেন কোনো সমস্যা আবার গদি তোমার লাগে আমি নেন আপনাকে যা যা লাগবে আপনাকে পজিশন করে দিন এই বাইনো এই ভাই এইটার আমবে কাকাকে ছবি তুলে রাখবেন এমন সিনা সিটি শিফটিং কি দুইছে চলতে আছে দোয়া দইছি আমি মারছি দে রাম বসছি কেন ওরা ভালো এই রাম বড়ি তুইছি সব আইকে মানি বুঝতেছি খারাই দেখ এই যে পান নাই বলে পান নাই আব্বা পান আছে সামনে পান দেন পান স্যার মুকুল আমি এনে দেব এ মুকুল আরো পলিথিন লাগবে নাকি পারো বস্তা আছে লাগবে যত চাও ঘরবে ভাঙ বদলি খুঁজছে লাগবে এ আমরা তো সামনে ভিড়লাম হ্যাঁ আরে সামনে না আরে ऐसे काम है नापी के काम है बैठ के सारा ही ला সব রেডি কর দিয়া মিক্সারে লাগে আমার ডাক দিবেন আমার জন্য আগে মিক্সারে লাগে তুমি লগে ভালবে দেবা হ্যাঁ মুজি মাছ খাও টাকা খাইয়া সামনে যার ইউনিয়ন টাকা খাও এইগুলো ভাই দুশো ভাই আমরা কইলে কই মানে কি কই এই দিতে আবার পাড়া লাগবে না এই রডের গোড়াটা উপরটা তোমার কোমরের দাঁড়ের ওই যে মানে পিলারের গোড়াটা দিয়ে দিও 10 মিনিট আগে তুমি দো এ না এ মুকুল তো তোমার মত ক্লিয়ার মুকুল ধরে আত্রা হও আত্রা টেবিল হরবা এলে আর ও হাওয়া ধরে না কারণ ওই পেরি এক্সের ওই পেরি টান নিয়ে মোটা না হ্যাঁ অনেক ব্যাপার না
আচ্ছা এই এর নিচে কি ইট মিট কিছু দেওয়া লাগবে স্যার? একটাও আলগা না, মানে কিছু আলগা না। একটু আসতে না হলাইলে দিও কিন্তু হ্যাঁ বাবুটাকে মনে করবো না কইছি পরে এত লাগে না বুঝেছে কাকা আমার তো বেজের ওটা জানি না তাই ওই ঠিক আছে মানে এইটা দিলে ওই একটা কন্ট্রোল থাকে এই করতে উপরে বেজ ওই ঠিক আছে রাস্তাটা করি না করি সেট খেলা তো করি ঠিকঠাক মতো নাই যায় তো খেলা যায় নিচে যে না বলবি আবার কাম পানি টানে মেশিনে এইটা দিয়া কাম শেষ সেই তো ওইটা এবার বক্স বানাইয়া ওই বন্ধু দাম কলম পেন ওইটার লাগে তো ওইটার লাগে আর ওই দুইটার লাগে এইবার ওই আমের ইট দিয়ে ওই বেলে গাঁথনি দিয়া ওই বেলে স্ট্রাকচার বানাইয়া সিমেন্টের বস্তা তখন ওই খাইলে খাই ওইগুলো মিলে ওই সিমেন্টের বস্তাটি ওই সিমেন্ট বালি কিছু দেখতে পেলাম